নমস্কার বন্ধুরা, আমার নাম মোস্তাফিজুর রহমান। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে আমি জলকরে দেখতে এসেছি কী কী মাছ হচ্ছে না হচ্ছে, জলকরের অবস্থা কেমন, কোন কোন মাছগুলো বাড়ছে না বাড়ছে, ওইগুলোই দেখতে এসেছি। জলের গুণগত মান না মান। আপনার পিছনে দেখতেই পাচ্ছেন নানা রকমের মাছ, চারিদিকেই কিছু না কিছু একটা লাফাচ্ছে। এগুলো কী কী মাছ হতে পারে? তেলাপিয়া মাছ আছে, পার্শে মাছ, এর থেকে বড় অনুযায়ী ওইদিকে একটা বাগদা চিংড়ি লাফ মারে। আপনার দেখতে ক্যামেরা যদি আশা করছি ক্যামেরায় আসবে না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তবুও বোঝা যাচ্ছে অল্প অল্প। দেখার চেষ্টা করুন। চারিদিকেই লাফাচ্ছে, চারিদিকে কিছু না কিছু মাছ লাফাচ্ছে। এখানে পার্শে মাছ আছে, তেলাপিয়া, বড় সাইজের কাতলা মাছ আছে, রুই মাছ আছে, আরও নানা ধরনের মাছ আছে। বিশেষ করে এখানে চাষ হয় গলদা চিংড়ি ও বাগদা চিংড়ি, সেগুলোও এবার ভালোই আছে। এগুলো সাধারণত আমরা এখন দেখাতে পারবো না, একটু পরে যদি আমার ভাই নামে তখন দেখাবো যে মাছ হচ্ছে কিনা হচ্ছে, হাতে করে যদি ধরা যায়, যদি সম্ভব হয় আমরা সেগুলো দেখাচ্ছি আপনাদের। আপনার সাথে থাকুন। আমরা এবার দেখাবো আমার ভাই যেহেতু নামবে, একটু পরেই নামবে, জল করে হাতে করে মাছ ধরার চেষ্টা করবে। যদি তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ, যে কোনো মাছই হোক, যেটাই হবে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা ভিডিওতে আরও সামনে সঙ্গে থাকুন। মাছ হয়েছে ভুটান, নাপতে না নাপতেই আজ মাছ। ওই দেখা যা চলে গেল। ও ঠিক আছে, আবার অন্য পেলে দেখা। খুঁজে দেখছি, পড়বে। সন্ধ্যাও হয়ে যাবে একটু পরের দিকে, তা দেখা যাক তার মধ্যে কতটা কি ভিডিও হয়। দেখা পেয়েছিস? হ্যাঁ হ্যাঁ, মাছ আছে, বাগদা মাছ পেয়েছি। নিয়ে চলাই উঁচু কর। হ্যাঁ, এই যে আছে। খালা দেবো নিচে রাখ। ব্যাস, ধরলাম বাগদা মাছ। এটা ব্ল্যাক টাইগার তো? এমনি হাতে করে ধরেছিস তো? হ্যাঁ হ্যাঁ। ব্যাস, তা একটু ধরে রাখ, এক্ষুনি ছাড়িস না। দেখতেই পাচ্ছ, এদিকে ভালো করে দেখা। সুন্দর হয়েছে। এবার একটু